হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনার নিজের নাম দিয়ে আপনি একটা রিংটোন তৈরি করবেন। আমরা অনেকে হয়তো রিংটোন তৈরি করতে পারি না, কিভাবে রিংটোন সেট করতে হয় এটা হয়তো আমরা অনেকে জানি না। কিভাবে আপনার নিজের নাম দিয়ে আপনি একটি রিংটোন তৈরি করবেন, তারপরে এটা আবার আপনি আপনার রিংটোন হিসেবে রাখতে পারবেন। তো কিভাবে আপনারা এই সেটিংটা করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দেবো। তো চলেন বেশি কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনার নিজের নাম দিয়ে আইফোন রিংটং তৈরি করবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দেবো। তো চলেন বেশি কথা না বাড়ে ভিডিওটি শুরু করা যাক। তো নিজের নামের আইফোন রিংটং তৈরি করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে ক্লিক করতে হবে। তো আমার মোবাইলে ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে আমি ক্লিক করলাম। তো অ্যাপসটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা এখানে যেটা সার্চ করবেন সেটা হচ্ছে মাই নিকনেম রিংটং। তো মাই নিকনেম রিংটং লেখা সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। তো আসার পর আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা নেম রিংটং ম্যাক দেখতে পাচ্ছেন আর কি, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই লিঙ্কটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম চলে আসবে। তারপর অল্প একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা জাস্ট এই বাটনটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এই বাটনটার উপর একটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনার নিয়ে যে নামে আর কি আপনি রিংটোনটা তৈরি করতে চাচ্ছেন সে নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি নামটা দিয়ে দিই। তো আমার নামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আমি এখানে ক্লিক করে আপনারা উপরেরটাই সিলেক্ট করে দিবেন। উপরেরটা সিলেক্ট করা থাকে বেশিরভাগ, দেখতে পাচ্ছেন। যেহেতু কলে কেউ যদি আমাকে কল দেয় সেক্ষেত্রে মানে আমার নিকনেমটা সে বুঝতে পারবে, রিংটোন থাকবে আর কি। তো তারপর আপনারা এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনারা এখানে যদি আইফোন রিংটোন করে দেন, তো আমি যেহেতু আইফোন রিংটোন করে দেবো, আইফোনটাকে দিয়ে সিলেক্ট করে দিলাম। আর এখানেরটাতে ওটাই থাকবে, ওটা কোনো কিছু চেঞ্জ করতে হবে না। আর ওপরে আপনার এটার নাম দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে জাস্ট এরকম চলে আসবে। তারপর আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা যেহেতু MP3 আর কি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আমি ধরেন এখানে ক্লিক করলাম, দেখেন Shaon, please pick up the call. Shaon, please pick up the call. তো দেখতে পারলেন আমার নাম কিন্তু বললো, মানে রিংটোনে কিন্তু বললো, শুনতে পারলেন কিন্তু আপনারা। তো এখন আপনারা যেটা আর কি করবেন, এটা হচ্ছে MP3 এখন আপনাদের ডাউনলোড করতে হবে। তো দেখতে পারেন আমার এটা কিন্তু বর্তমানে ডাউনলোড হয়ে গেছে। Shaon, please pick up the call. তো এখন আমরা যেটা করব আর কি, যেহেতু MP3 ডাউনলোড হয়ে গেছে, তো এখন আমরা এটা আগে চেক করব যে আমার এটা ডাউনলোড হইলো কি হলো না। সেটিং থেকে করব। তো আমি সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর আমি জাস্ট এখানে সাউন্ড নামে একটা অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করব। তারপর এখান থেকে রিংটোনের অপশন দেখতেছেন, এটার উপর একটা ক্লিক করে দিব। তো আপনাদেরকে আবার এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে জাস্ট ফাইল ম্যানেজারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আমার নামে একটি আর কি রিংটোন হয়ে গেছে। তো এটার উপর আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলেই মনে করেন যে আপনাদের এখানে ওকে বাটনটিতে ক্লিক করে দিবেন। ওকে বাটনটিতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই ধরেন আপনার এটা অটোমেটিক হয়ে গেছে। আপনাকে যদি কেউ এখন ফোন দেয় সেক্ষেত্রে আপনার নাম বলবে, রিংটোন আইফোনের রিংটোনও বাজবে এবং কি আপনার নামও বলবে। শুনতে পারলেন কিন্তু আপনারা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য।